বৃষ্টি পড়ছে। হ্যালো, গুড মর্নিং, ওয়েলকাম টু নিউ ব্লগ গাইস। আজকে রবিবার, আজকে উইকেন্ড, তো আমরা ভাবলাম বাইরে ব্লগ করতে যাব, কিন্তু এত বৃষ্টি পড়ছে মুষলধারে। মুম্বাইতে শুরু হয়ে গেছে কাল থেকে বৃষ্টি, তো আমরা বেরোতে পারিনি। তো ভাবলাম বাড়িতেই ব্লগটা শুরু করি আজকে ব্রেকফাস্ট দিয়ে। আজকে কি বানিয়েছিস? আজকে বানিয়েছি ঘুগনি আর পাউরুটি ওর জন্য, আর আমার পাউরুটি অতটা ভালো লাগে না, আমি খাবো মুড়ি, সেই জন্য আমি বৃষ্টিতে ভিজে এখন মুড়ি আনতে যাচ্ছি। আচ্ছা, বাইরের ওয়েদার খুব খারাপ, কেউ নেই, আমি একাই যাচ্ছি। বাইরে বেরিয়ে এই কমপ্লেক্সের মধ্যে দেখলাম পায়রাগুলো বৃষ্টিতে ভিজছে। আমিও আস্তে আস্তে এগিয়ে গেলাম। এই যে এই দোকানটা সবজি প্লাস গ্রসারি সব কিছুই পাওয়া যায়, তো এখান থেকে আদা আর মুড়িটা নিয়ে নিলাম। প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে। তো আমার মুড়ি আর আদা নেওয়া হয়ে গেছে, কিন্তু এত বৃষ্টি পড়ছে আমি ছাতা হাতে জিনিসপত্র নিয়ে ম্যানেজ করতে পারছি না। তো আমি রুমে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। পুরো ভিজে গেছিস তো? তো আমি বাড়ি চলে এসেছি, এখন তোমাদের দাদাকে ব্রেকফাস্টটা দিয়ে দিই, ঠিক আছে? তো ব্রেকফাস্ট আজকের পাউরুটি আর ঘুগনি। পাউরুটি দিয়ে ঘুগনি এই বৃষ্টিতে দারুণ জমে যাচ্ছে একদম। তো আমি আমার ফেভারিট ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, ঘুগনি মুড়ি। আমার তো ব্রেকফাস্ট এটা খেতে খুবই ভালো লাগে। তো কার কার ঘুগনি মুড়ি খেতে ভালো লাগে নিচেতে কমেন্ট করে জানিও। আর আমার তো মনে হয় প্রত্যেকটা বাঙালির কাছে ঘুগনি মুড়ি একটা ইমোশন সকালের ব্রেকফাস্ট হিসেবে। আমি এখন করছি লাঞ্চের প্রিপারেশন। কি লাঞ্চে কি করছি, খুবই সিম্পল মেনু করছি। কি করছি সেটার জন্য তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে। খুব সিম্পল মেনু, কিন্তু খুবই আমি তো খেতে বসে তোমাদের সাথে শেয়ার করছি যে আমি কি কি রান্না করলাম, ঠিক আছে? আমি জাস্ট টাড়ি কেটে একটু ফ্রেশ হয়ে এলাম, একদম বন জঙ্গল হয়ে গেছিলো, দুটো কেটে এলাম। এবারে খেতে বসবো। আজকের মেনুটা দেখাই। আমাদের এখন লাঞ্চ টাইম, পায়রাদেরও লাঞ্চ টাইম হয়ে গেছে। পায়রাদের খেতে দেওয়া হয়েছে ঝাঁকে ঝাঁকে, একদম ব্যালকনিতে এসে খাচ্ছে। আমরাও খেতে বসবো। তো আজকের আমাদের মেনু হচ্ছে ভাত, মুসুর ডাল সিদ্ধ, যেটা আমার বরের খুব পছন্দ, মুগের ডাল আর মাছের ঝাল। তো লাঞ্চের পর আর তোমাদের সাথে কথা হয়নি। বিকেলে একটু বৃষ্টিটা থামায় আমরা একটু বেরিয়েছিলাম মার্কেটে যাব বলে। বাড়িতে খুব বোরিং লাগছিল, সকাল থেকে এত বৃষ্টি পড়ছিল চারিদিকে। তো রাস্তায় যেতে যেতে হলো এক ব্লান্ডার, এত জ্যাম রাস্তাতে যে জ্যাম ছাড়তেই চাইছে না। তো আমরা কি করব, অটো থেকে নেমে পড়লাম। এখানে আটকে ছিলাম জ্যামে, সেখান থেকে মার্কেটটা কাছেই, তাই আমরা অটো থেকে নেমে হাঁটতে শুরু করলাম। সারাদিন বৃষ্টি পড়ছে, সকাল থেকে আমরা বেরোতে পারিনি, কিন্তু এখন একটু বৃষ্টি কমেছে, আমরা বেরিয়ে পড়েছি। আমরা যাব একটুখানি মার্কেটে প্রথমে, তারপর ওখান থেকে প্ল্যান আছে একটু মলে যাব, খাওয়া দাওয়া করবো। ওয়েদারটা জাস্ট অসাধারণ, খুব সুন্দর, একদম ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। মানে এখানে বৃষ্টিতে সকাল থেকে মানে একদম চরম বৃষ্টি পড়ছে। বিকালে একটুখানি থেমেছে, তো আমরা বেরিয়ে পড়েছি হাতে ক্যামেরা নিয়ে। তো এই যে হাঁটতে হাঁটতে আমরা মার্কেটে পৌঁছেও গেছি, এখন রাস্তা ক্রস করছি। রাস্তার অপোজিটেই মার্কেটটা। তো তোমরা দেখতেই পাচ্ছ লাইন দিয়ে পুরো দোকানগুলো। আসলে আমরা এসেছিলাম একটা ফার্নিচারের মার্কেটে, এখানে বিভিন্ন রকমের ফার্নিচারগুলো পাওয়া যায়, দেখতে এসেছিলাম। এই যে আমাদের রাস্তা ক্রস করা হয়ে গেছে, তোমরা এখন দেখতেই পাচ্ছ লাইন দিয়ে একের পর এক দোকানগুলো, আর অসাধারণ লাইট দিয়ে সব সাজানো, খুব সুন্দর লাগছে। তো আমরা আস্তে আস্তে দোকানের দিকে যাচ্ছি। তো এই যে বিভিন্ন রকমের চেয়ার, তারপর এখানে রয়েছে কিছু দোলনা, সব কিছু দেখলাম। উপরের দোতলাতে ছিল, যেগুলো আমরা দেখতে গেছিলাম সেটা ছিল কিছু ডাইনিং টেবিল, খাট, বিভিন্ন রকমের চেয়ার, সব কিছু। মেনলি আমরা ডাইনিং টেবিলটাই দেখতে গেছিলাম। তো দেখো তোমরা, খুব সুন্দর। আসলে সব দোকানে তো ক্যামেরা অ্যালাউ করছিল না, সেই জন্য আমরা একটা দোকানেই ক্যামেরা করতে পেরেছি তোমাদেরকে দেখানোর জন্য। প্রচুর জোরে বৃষ্টি পড়ছে, হেভি লাগছে বৃষ্টি। বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির মধ্যে আমরা ভিজতে ভিজতে যাচ্ছি। বাইরে প্রচন্ড মুষলধারে বৃষ্টি, তোমরা তো দেখতেই পেলে। এখন আমরা একটা সামনে ক্যাফে ছিল, ওখানে ঢুকেছি, কারণ আমি আমার অবস্থা থেকে বুঝতেই পারছি আমি একদম পুরো কাক ভেজা হয়ে ভিজে গেছি। এই যে বৃষ্টিটা, এর মানে এত বৃষ্টি পড়ছে, দাঁড়ানোর জায়গা নেই। তো ঠিক আছে, চলো তোমাদের ক্যাফের অ্যাম্বিয়েন্সটা দেখাই।
আমরা ক্যাফের দোতলাতে ছিলাম কারণ নিচেটা পুরো ফুল বুক ছিল। সেদিন বৃষ্টির জন্য সবাই ক্যাফেতে ঢুকেছিল। দেয়ালগুলোতে ছিল খুব সুন্দর ছবি আঁকা আর খুব ঘরোয়া পরিবেশ। তোমরা দেখতেই পাচ্ছ অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। আমরা ফাইনালি অর্ডার করেছি, একটা কম্বো অর্ডার করেছি, যেটা ক্যাপুচিনো আছে, একটা স্যান্ডউইচ আছে, 300 টাকা দাম। এখন বাজে মোটামুটি 8:20 আর আমরা ঢুকেছি ক্যাফেতে। বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, কী করে বেরোবো জানি না। আপাতত কফিটা খাই। কফিটা চলে এসছে, জাস্ট ফ্যান্টাস্টিক লাগছে। এর সাথে একটা ভেজ স্যান্ডউইচ আছে, ওটা আসছে। কফিটা খুব ভালো। কেমন লাগছে? ঠান্ডাতে যে অবস্থা হয়েছে ভিজে, কফিটা তো ভালোই লাগছে। অনেকক্ষণ বসে থাকার পর চলে এলো স্যান্ডউইচ। দেখতে খুবই সুন্দর লাগছে স্যান্ডউইচটা, দারুণ খেতে করেছে। খুবই ক্রাঞ্চি ছিল স্যান্ডউইচটা। স্যান্ডউইচের মধ্যে মেয়োনিজ, টমেটো, বেল পেপার আর পেঁয়াজ ছিল। খুবই ভালো লাগছিল, ক্রাঞ্চি ক্রাঞ্চি। আমরা জাস্ট এই ক্যাফে থেকে বেরোলাম, বেরিয়ে হাঁটছি। বৃষ্টিটা এখন একটু কম হয়েছে। বাড়ির দিকে যাচ্ছি, সামনে অটো ধরবো। তো তোমাদের সাথে আবার বাড়ি গিয়ে কথা বলছি। তো আজকের ব্লগটা ছিল এই অবধি। বাড়ি ফিরে গেছি, কিন্তু ব্লগটা এন্ড করতে ভুলে গেছিলাম। তোমাদের দাদা ঘুমিয়েও পড়েছে, আমার হঠাৎই মনে পড়লো, তাই ব্লগটা এন্ড করতে চলে এলাম। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। থ্যাঙ্কস ফর ওয়াচিং। টাটা, গুড নাইট।